এই যে সেই মাইকটা, এটা হচ্ছে বোয়ার মাইক। এবার এই কন্ডেন্সারটাকে হেলমেটের এই পেছন দিকে প্লেস করতে হবে। এই হলো সেটআপ। একদম পারফেক্ট, কিছু বোঝাই যাচ্ছে না। এর পরের রাউন্ড হচ্ছে টেস্টিং। হ্যালো বন্ধুরা, দেখছেন আমি হেলমেট নিয়ে বসে আছি। কেন বসে আছি নিশ্চয়ই জিজ্ঞেস করছেন। আসলে আমরা যে বিষ্ণুপুর গিয়েছিলাম, তখন সুস্মিত মোটো ব্লগিং করেছিল হেলমেটের মোবাইল মাউন্ট লাগিয়ে, তার মধ্যে হেডসেট লাগিয়ে, তারপর কথা বলতে বলতে গেছে, যেগুলো আমরা কেউই শুনতে পাইনি। খুব বাজে কোয়ালিটির ভয়েস এসছিল, যার জন্য আমরা ঠিক করলাম যে আমাদের কাছে যে বোয়া মাইকটা আছে সেটা হেলমেটের মধ্যে সেট করব। কিন্তু সারা সপ্তাহে সুস্মিতের প্রচন্ড কাজের প্রেশার থাকে, ও এই নিয়ে কিছু করতে পারে না। তাই আজকে আমি ঠিক করলাম যে আমার হাত তো ফাঁকাই আছে, আমি একবার সেট করে দেখি। আমি এর আগে অনেকগুলো ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছি কেমন ভাবে বোয়া মাইকটা হেলমেটের মধ্যে সেট করতে হয়। তাই আমি ভাবলাম যে সুস্মিত তো ব্যস্ত আছে ওর কাজ নিয়ে, আমি তাহলে একটু হেলমেটের মধ্যে বোয়া মাইকটা সেট করে দেখাই। তো আমি করে নিয়েছি, আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে এখানে তারটা রয়েছে, এটা মোবাইলে ঢুকে যাবে। আর এই যে এখানে দেখুন, মাইকটা দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। মাইকটা দেখতে পাওয়া যাচ্ছে হয়তো। এখানে মাইকটা সেট করে দিয়েছি। এটা আবার কিভাবে সেট করেছি, কারণ ভেতরে বিশাল বড় তারগুলো কোথায় কোথায় রেখেছি, কোথায় কোন কোন প্যাডিং এর কোন কোন জায়গায় রেখেছি, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। একটা কন্ডেন্সার আছে, সেটা বেশ মোটা, এরকম এরকম সাইজের, সেটাকেও সেট করতে হয়েছে এবং পরে বোঝাই যাচ্ছে না সেটা কোথায় রাখা আছে। কিভাবে সেট করেছি আমি একবার সব কটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে কন্ডেন্সারটা এর মধ্যে ছিল। এই যে সেই মাইকটা, এটা হচ্ছে বোয়ার মাইক। এই যে লেখা আছে বোয়া মাইক। এটা পুরোটাই মেটালিক বডি। আমরা এটা ক্যামেরার সাথে ইউজ করতে পারি, স্মার্টফোনের সাথেও ইউজ করতে পারি। যে লেখা আছে ক্যামেরা, স্মার্টফোন। ক্যামেরার সাথে ইউজ করার সময় এখানে ব্যাটারি লাগাতে হবে। ট্যাবলেট টাইপের যে ব্যাটারিগুলো হয় সেইগুলো এখানে লাগাতে হবে এখানটাতে। আর স্মার্টফোনের সাথে ইউজ করতে গেলে কোনো ব্যাটারির দরকার হয় না। সেক্ষেত্রে যেটা করতে হবে, এই যে সুইচটা আছে, ক্যামেরার সাথে ইউজ করার সময় এটা উপরে তুলে দিতে হবে সুইচটা। আর স্মার্টফোনের সঙ্গে ইউজ করার সময় তখন এটা আবার নামিয়ে দিতে হবে, স্মার্টফোনে নিয়ে আসতে হবে। এটা সম্ভবত 3 মিটারের একটা তার। এই তারটা এবার আমাকে সেট করতে হবে হেলমেটে। একজন পরবে হেলমেট, সে করবে ব্লগিং, আর খাটতে হচ্ছে আমাকে। মোটামুটি একটা আইডিয়া করে নিচ্ছি যে কতটা বেরিয়ে থাকবে তারটা। বাকি সব ঢুকিয়ে দেবো ভেতরে। এইটুকুনি বার করে রাখবো, বাকি আমি গুটিয়ে ভেতরে ঢোকানোর চেষ্টা করছি। এইটুকুনি আপাতত এইদিকে রাখি, নয়তো বেশি মোটা হয়ে গেলে কানের এখানটাতে অসুবিধা হবে। মোটামুটি ভালো হেলমেট হলে হেলমেটের যে প্যাডিং গুলো আছে সেগুলো খোলা যায়, যেমন এটাতে প্যাডিং গুলো খোলা যায়, সেই জন্য সুবিধা হয়েছে আমার এগুলো এর মধ্যে প্রেস করতে। এবার এটাকে এরমভাবে ঢুকিয়ে দিই, এটা সামনের দিকে রাখি, আর এবার একটু লাগিয়ে দিই। হয়ে গেল একটা দিক লাগানো। মাইকটা মোটামুটি আমি এখানটাতে যদি লাগিয়ে দিই, ক্লিপটা দিয়ে এখানটাতে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ক্লিপটা দিয়ে এখানে লাগালাম। এবার তারগুলো আমি গুটিয়ে এই দিকে প্যাডিং এ লাগাবো। এদিকে প্যাডিংটাও খুলবো। এবার এর মধ্যে ঢুকিয়ে দেবো, এটা ঢুকিয়ে দিয়ে লাগিয়ে দেবো। আবার অনেক ভিডিওতে দেখেছি যে পুরো প্যাডিং খুলে তারপর সেগুলো লাগানো হচ্ছে। আমার তো মনে হয় না পুরো প্যাডিং খোলার দরকার আছে। আবার একজনকে দেখলাম প্যাডিং খুলে ভেতরে যে একটা থার্মোকলের লেয়ার আছে সেটাকে কেটে সেখানে কন্ডেন্সারটা ঢুকিয়ে অনেক কিছু করেছে। আমার মনে হয় হেলমেটটাকে এতটা ক্ষতি না করাই ভালো। আর থার্মোকলের লেয়ারটা যদি আপনি ফুটো করেন তাহলে আপনার প্রোটেকশনের যে লেয়ার অপশনটা সেটাও তো নষ্ট হচ্ছে। আমার মনে হয় না এইসব করার দরকার আছে, কারণ আমি তো একবার লাগিয়ে দেখলাম, কোনো অসুবিধাই নেই। একটা একটা করে একটুখানি খুললেই হবে প্যাডিংগুলো, আর কোনো দরকার নেই। এবার এই কন্ডেন্সারটাকে হেলমেটের এই পেছন দিকে প্লেস করতে হবে। খুব এমনভাবে প্লেস করতে হবে যাতে যে হেলমেট পরবে তার কোনো রকম ইরিটেশন না হয়, কারণ ইরিটেশন হলে বাইক চালাতে খুব অসুবিধা হবে। এবার এইখানে যে প্যাডিংটা আছে সেটা একটা
খুলবো এবং এর ভেতরে আমাকে ঠিক মতো প্রেস করতে হবে। আমি একটু ভুল লাগিয়েছিলাম, দুটো মাথাই আমি আগে লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য অসুবিধা হচ্ছিল। তো আমি একটা মাথা খুলে নিয়েছি, এবার বাকিগুলো ঢুকিয়ে দিয়ে তারপর এই মাথাটা লাগাবো। এবার এইগুলোকে একটুখানি জায়গা মতো প্লেস করে নিই, এখানটাতেই ঢোকাবো, ঢুকিয়ে লাগিয়ে দিই। এরপর আর বাকি রইল এইটুকুনি তার, এই তারটাকে এটার ভেতর দিয়ে নিয়ে যাব, এটার ভেতর দিয়ে নিয়ে গিয়ে এর ভেতরে ঢোকাবো। কতটা বোঝাতে পারছি জানি না, তবে আপনারা হেলমেটে যখন এই কাজ করবেন তখন আপনারা নিজেরাও বুঝতে পারবেন, কারণ আমিও অজ্ঞ মানুষ, দেখে দেখে শিখেছি আপনাদের, তাই আমার যা শিখেছি সেইটুকুনি দেখালাম আপনাকে। এবার বোতামগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই হলো সেটআপ, এটা ফোনের পোর্টে ঢুকে যাবে। আর এখানে মাইকটা রয়েছে, এই যে মাইকটা। আশা করি সেটআপ ঠিক আছে। এবার রাস্তায় নিয়ে বেরোতে হবে, বাইকটা চালাতে হবে, তাহলে বোঝা যাবে কেমন ভয়েসটা আসছে, ভয়েস আদৌ ফাটছে কিনা। উইন্ডের কোনো সাউন্ড পাওয়া যাবে না, কারণ বয়ার মাইকটাতে উইন্ডের কোনো সাউন্ড পাওয়া যায় না। যেটা হতে পারে ফেটে যেতে পারে কথা, সেটা দেখতে হবে আমাদের। ডিস্টরশনটা হয় হেলমেটের ভাইজারটা নামানো থাকলে, তখন ভেতরে পুরো গম গম করে ইকো হয়, যার জন্য কথা ফেটে যায়। তো সেক্ষেত্রে যদি ভাইজারটা খুলে রাখা যায় তাহলে অতটা ফাটে না, কিন্তু ভাইজার খুলে চালানোটাও তো খুব কষ্টকর। এখন দেখি ভাইজারটা নামিয়ে সেই অসুবিধাটা হচ্ছে কিনা। যদি অসুবিধাটা আবার হয় তাহলে আমাদের অন্য কিছু ভাবতে হবে, সেটাও আপনাদের দেখাবো। তো চন্দ্রিমা এটাকে ফাইনালি রেডি করে দিয়েছে। ভেতরে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কোনো তার বেরিয়ে ঠেরিয়ে নেই। এইখানে খালি এই তারটা এখান দিয়ে মোবাইলে ফিট হবে, এইখান দিয়ে। আর এই যে মাইক্রোফোনটা, এই যে মাইক্রোফোনটা, তো এবার আমি পরে দেখছি যে কোনো প্রবলেম হয় কিনা, মাথায় কোনো জায়গায় উঁচু নিচু মনে হয় কিনা। একদম পারফেক্ট, কিছু বোঝাই যাচ্ছে না, একেবারে পারফেক্ট পারফেক্ট। এবার এটাকে টেস্টিং করতে হবে। বেসিক্যালি আমি লাগিয়ে নিয়েছি পুরো ব্যাপারটা। এইখানে মাইক্রোফোনটা আছে, এইখানে আপনারা দেখতে পাবেন না অবভিয়াসলি, এইখানে মাইক্রোফোনটা আছে। আর মোবাইলটা এখানে লাগিয়ে এখানে এটাকে পিন করতে হবে, করে তারপরে দেখতে হবে যে রানিং অবস্থায় হাওয়ার কি আওয়াজ, মুখের কথাবার্তার কি আওয়াজ। আর যেরকম চন্দ্রিমা আপনাদেরকে আগে বললো, এই ভাইজারটা নামানো থাকলে আওয়াজটা হয়তো বেশি গম গম করে বলে ফাটতে পারে, ডিস্টরশন হতে পারে। তো সেটাও আমাদের চেক করে নিতে হবে। আর যদি সেটা হয় তাহলে দেখতে হবে তার অন্য উপায় কি হতে পারে। তো দেখা যাক, এর পরের রাউন্ড হচ্ছে টেস্টিং। আরেকটা জিনিসও আমার বলার ছিল, সেটা হচ্ছে গিয়ে এই যে মাইক্রোফোনটা আমরা ইউজ করছি, এটা হচ্ছে গ্রেনারোর মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। এটা এখন আমাদের ফোনের সাথে কানেক্টেড আছে। তো যদি বয়ার মাইক্রোফোনটায় প্রবলেম হয় তাহলে আমরা এটাকেও ইউজ করতে পারি। তো এটারও টেস্টিং হবে কালকে। বয়াটা যদি কাজে না দেয় তাহলে এটা আমরা ইউজ করে দেখব, এটারও টেস্টিং করব। আর দুটোরই টেস্টিং করে আপনাদের দেখাবো। এখন অনেক রাত্রির হয়ে গেছে বলে এখন অন্ধকারে বাইরে বেরোচ্ছি না টেস্ট করতে। তো কালকে কি হয় সেটা আপনাদের দেখাবো। আপনাদের বলেছিলাম যে আমরা মোবাইলটা এখানে লাগিয়ে টেস্ট করব, এই তারটা যে চন্দ্রিমা নতুন সেট আপ করেছে সেটা দিয়ে। তো তাই জন্য আমরা আজকে সকালে বেরিয়েছি, গরম আছে কিন্তু তাও বেরিয়েছি। আর আমরা এখন একটা জায়গায় আছি যেটা হচ্ছে নিউ টাউনের পিছন দিকটা, যেটাকে ইকো পার্কের দিকে যাওয়ার রাস্তাটা পিছন দিয়ে, যেটা নতুন বানিয়েছে। এটা দিয়ে আমি এক দুবার অফিস ফেরতা বাড়ি গেছি, বাট চন্দ্রিমা এখনো যায়নি। তুমি গেছো এই রাস্তা দিয়ে আগে? না, আগে এখান দিয়ে যাইনি কখনো, নতুন দেখছি রাস্তাটা। আপনাদের দেখাচ্ছি স্টার্টিংটা, তারপরে এটা ফিট করে ব্লগটা এই ক্যামেরা দিয়েই, মানে এই সেটআপটা দিয়েই করব। দেখি কেমন আওয়াজ আসে। এই যে এই হচ্ছে রাস্তাটা, একদম নতুন হয়েছে, খুব কম গাড়ি এখানে। আমি এক দুবার ফিরেছি এখান থেকে। আর এখান থেকে ঘুরে পিছন দিকে তাকালেই এই সিধে হচ্ছে নলবন। তো টেস্টিং স্টার্ট করছি, বাইকটা অন করছি। এখন আমার হেলমেটের হুড খোলা আছে।
এই যে আমরা এই রাস্তাটার সামনে, চন্দ্রিমা পিছনে বসে আছে, দেখি এখন কেমন ভিডিও হয়। এখন আমার হেলমেটের কাঁচটা খোলা, এই যাচ্ছি। আমার মনে হচ্ছে কাঁচটা বন্ধ করলেই মানে আওয়াজটা একটু ফাটবে, একটু ডিস্টরশন হবে। এটা কি করে সেট করব আমি ঠিক বুঝতে পারছি না, কি করে সলভ করব, দেখা যাক। এবার আমি কাঁচটা বন্ধ করছি। এখন কাঁচটা বন্ধ, আর খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ আমার মনে হচ্ছে জোরে কথা বললে ডিস্টরশন হবে। এই রাস্তাটা একদমই নতুন, যেরকম আপনাদের বলছিলাম, তাই জন্য এখন অবধি সেরকম বেশি ট্রাফিক নেই, বাট এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর রাস্তা। যদি স্পেশালি আপনারা যদি ডিএলএফ বা ইউনিটেক ওইদিকে যেতে চান, বিকজ এই রাস্তাটা পিছন দিয়ে, টেকনোপলিসের পিছন দিয়ে ডাইভারশন হয়ে এই পুরো রাস্তাটা ব্রিজ, মানে এটা প্যারালাল একটা রাস্তা বেসিক্যালি। এটা একদম ইউনিটেকের মোড়ের ওইখানে জয়েন হবে গিয়ে। এই রাস্তাটা দিয়ে সিধে গেলে একটু পরেই আগে হার্লে ডেভিডসনের শোরুম ছিল লেফটে, এখন মনে হয় আর নেই, আই এম নট শিওর। আর এই বাদিকে যে স্কুটারটা যাচ্ছে এটা হচ্ছে হিরোর ইলেকট্রিক স্কুটার, হিরো V1 ভিদা, দেখতে খুব সুন্দর, চন্দ্রিমার খুব পছন্দ। এই যে বিল্ডিংটা আছে ওয়েলকাম রাইডস লেমন ইকো, পিছনের বিল্ডিংটা, ওইটাতেই আগে হার্লে ডেভিডসন ছিল, এখন আর নেই। এখন আমার কাঁচ নামানো আছে, আর এই আমি কাঁচটা তুলে নিলাম। কাঁচটা তুললে মনে হচ্ছে আমার টু সাম এক্সটেন্ট আওয়াজটা একটু ক্লিয়ার হবে। যদি হাওয়ার আওয়াজে ডিসটরশন না হয় তাহলে আমার মনে হচ্ছে রেকর্ডিংটা একটু বেটার হবে। তো যতটা সম্ভব কাঁচটা তুলে চালাচ্ছি, আর কম্পেয়ার করছি কাঁচ নামিয়ে চালানোর সময় তার সাথে কি কোয়ালিটি হচ্ছে। একটা কথা আপনাদের আগের থেকেই সাবধান করে দিচ্ছি, এই মোবাইলের সেট আপটা, স্পেশালি আইফোন, যদি হেলমেটে লাগানো হয় তাহলে কিন্তু হেলমেটের ওয়েটটা যথেষ্ট বেড়ে যায়, কারণ আইফোন তো খুব একটা হালকা না। অবশ্য আইফোন 15 শুনেছি প্রচণ্ড লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, সো নট শিওর অ্যাবাউট দ্যাট। মাইকটা টেস্ট করার জন্য একবার দাঁড়ালাম এই ইকো পার্কের 1 নম্বর গেটে, এখানে যে চায়ের দোকানটা আছে সেখানে দাঁড়ালাম। সুস্মিত ম্যাগি খাচ্ছে, আমি অলরেডি খেয়ে নিয়েছি, আমি বাটার টোস্ট খেয়ে নিয়েছি। সুস্মিত যেটা ভিডিওটা করলো হেলমেট পরে, সেটা টেস্ট করে দেখলাম যে কথা ভীষণ ফাটছে। ও যথেষ্ট আস্তে কথা বলছে, তার সত্ত্বেও কথা ফাটছে। কেন এতটা ফাটছে বুঝতে পারছি না। ম্যাক্সিমাম ব্লগাররা হেলমেটের মধ্যে বোয়া মাইকটাই ইউজ করে, আমরাও সেটা ইউজ করলাম এবং মাইকটা যথেষ্ট ভালো, কিন্তু বাইক চলাকালীন কথা ভীষণ ফাটছে। এখন দেখি আর একটুখানি টেস্ট করব, কারণ আমি মাইকটা এরকমভাবে রেখেছিলাম, মাইকটাকে এরকম করে দিয়েছি। এবার যদি ঠিকঠাক কথা ওঠে তো ঠিক আছে, আর যদি এটাতেও অসুবিধা হয় তাহলে অন্য কিছু প্ল্যান করতে হবে আমাদেরকে। গরম গরম ম্যাগি খাচ্ছি, কাকা বানিয়ে দিল, আর পিছনে দারুণ সিনারি। ইকো পার্কের পিছনটায় দাঁড়িয়ে আছি, ভালো লাগছে বেশ। আজ একদম ভিড় নেই, সামনে জাপানিজ গার্ডেন, আইফেল টাওয়ার সব আছে। চন্দ্রিমা একটু টেস্ট করছে, বাড়িতে এরকম ম্যাগির টেস্ট কখনো হয় না। যতই চেষ্টা করি এই টেস্ট আসে না। কাকা একদম যত্ন সহকারে বানিয়ে খাইয়েছে। আপনারা ইকো পার্কের গেট 1 দিয়ে ঢুকে ঘুরতে আসতে কিন্তু কাকার স্টলে আসতে পারেন। আরেকবার টেস্টিং করে দেখি। এবার চন্দ্রিমা অনেক কষ্টে মাইকটা ভেতরে লাগিয়েছে, প্লাস এবার সেটিংটাও একটু চেঞ্জ করেছে। তো এবার টেস্ট করে দেখি ঠিকঠাক চলে কিনা। বলে দিই, নিকো পার্কের ভেতর দিয়ে যে রাস্তাটা আগে চালু ছিল, এখান থেকে গাড়ি বাইক সবই যেত, আর ভেতরে সুন্দর ওই লেকের পাশ দিয়ে রাস্তাটা ছিল, ওই রাস্তাটা কিন্তু গাড়ি আর বাইকের জন্য বন্ধ হয়ে গেছে, কারণ ভেতরে আর বাইরে দুটো বড় অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকেই। তো আমাদের জন্য সব কিছুই ব্যবস্থা করে দেয় গভর্নমেন্ট, যেটুকুই করে সেগুলো করে দেয়, কিন্তু তারপরে আমাদের কারণেই কিন্তু সেই পারমিশনগুলো আস্তে আস্তে তুলে নিতে হয়। আমরা যদি কেয়ারফুলি রেসপন্সিবলি সব কিছু ইউজ করি তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না, বাট আনফর্চুনেটলি আমরা সেটা করি না, আর সেটাতেই প্রবলেম হয়ে গেছে। মেন রোডে উঠে গেলাম,
বাইরের রাস্তাটা দিয়ে যাব। এই রাস্তাটাও সুন্দর। ডান দিকে মাদার্স ওয়্যাক্স মিউজিয়াম পড়বে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে মাদার্স ওয়্যাক্স মিউজিয়াম। আপাতত আমার হেলমেটের কাঁচ খোলা, আস্তে আস্তে কথা বলছি। এবার দেখি যদি রেকর্ডিংটা ঠিকঠাক হয়। আর বেশ জোরে হাওয়া লাগছে, তো হাওয়ার প্রবলেম হচ্ছে কিনা সেটাও বোঝা যাবে। বেশি জোরে চালাচ্ছি না, 50-র মতন, 40 to 50-র মাঝখানে চালাচ্ছি। হাইওয়েতে কিন্তু এর থেকে অনেক বেশি স্পিডে চালাতে হবে যদি টাইমে পৌঁছতে হয়। অ্যাটলিস্ট 70-80-তে চালাতেই হবে। আর যেখানে পারমিসেবল আর রাস্তা ভালো সেখানে হয়তো 80-র উপরে যেতে হতে পারে যাতে টাইমে আমরা পৌঁছাই। আর এই জায়গাটায় প্রচুর গাড়ির শোরুম। এখানে আমরা একবারও গাড়ির ব্লগ করতে আসিনি, বাট এদিকে প্রচুর গাড়ির শোরুম, কিয়া, হন্ডা, তারপরে সেকেন্ড হ্যান্ড গাড়িও এখানে বিক্রি হয়, রিসেল, অডি, মার্সিডিজ, বিএমডব্লিউ। ডিক্যাথলনের নিচে, এই যে ডিক্যাথলন ডান দিকে, এর নিচে একটা শোরুম আছে সেকেন্ড হ্যান্ড গাড়ির, প্রিমিয়াম গাড়ির। তারপরে ল্যান্ড রোভার আছে, রেনল্ট আছে, হুন্ডাই আছে, ভলভো আছে। মানে এই জায়গাটা পুরোটাই হচ্ছে গিয়ে কার বায়ারদের প্যারাডাইস। যারা মোটর ভেহিকেলস, যারা গাড়ির এনথুসিয়াস্ট, তাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। ইকো পার্ক থেকে আসার সময় ও আবার ভিডিও করেছে, ওটা এখনো টেস্ট করে দেখা হয়নি। ভিডিওর অডিওটা যদি ফাটে তাহলে আবার অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, আর যদি অডিওটা না ফাটে তাহলে তো ওটাই ঠিকঠাক আছে, সেটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমাদের বোয়ার মাইক্রোফোনটা যেহেতু প্রপার সাউন্ড রিটার্ন করলো না, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে একবার আইফোন 13টা আর গ্রেনারোর যে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, এই দুটোকে কানেক্ট করে দেখি সাউন্ড কোয়ালিটি কেমন হয়। আইফোনটা হেলমেটে অ্যাটাচ করে নিয়েছি, আর তার সাথে পেয়ার করা আছে হচ্ছে আমাদের গ্রেনারোর ওয়্যারলেস মাইক্রোফোনটা। এবার এখন আমার হেলমেটের কাঁচ খোলা, আশেপাশে কয়েকটা গাড়িও চলছে, আর আমি মোটামুটি থার্ড গিয়ারে 35-40-তে চালাচ্ছি, যেহেতু এটা ভেতরের রাস্তা। হালকা হাওয়া দিচ্ছে, ওয়েদার খুব ভালো, একদমই গরম নেই। আর তার সাথে মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি স্টার্ট হবে। এখন আমি আমার হেলমেটের কাঁচ বন্ধ করে দিচ্ছি। এটা হচ্ছে বন্ধ অবস্থায় সাউন্ড। আশা করছি বুঝতে পারছেন কিরকম এক্সপেক্ট করা যাবে আওয়াজ। এখন আমরা সেক্টর 5-এর মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা বেসিক্যালি বেনিফিশিয়ার গলিটা দিয়ে বেরোচ্ছি আর কি। এখান থেকে ডান দিকে টুয়ার্ডস নিকো পার্ক যাব। খুব হাওয়া দিচ্ছে এই জায়গাটাতেও। নিকো পার্কের পাশ দিয়ে যাচ্ছি, হেলমেটের কাঁচটা খোলা আছে। এখন আমি কাঁচটা বন্ধ করে নিলাম। আর এখানে বোধহয় রাস্তার কিছু কাজ চলছে, কিছু জরিপ করছে। চিংড়িহাটার রাস্তাটায় উঠে গেছি আমরা। আমার কাঁচ এখনো বন্ধ আছে। এই জায়গাটা যেহেতু একটু ফাঁকা, আমি এখানে কাঁচটা খুলে নিলাম যাতে আপনাদের হাওয়ার মধ্যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন ক্যাপচার করছে সেটা বুঝতে সুবিধে হয়। আমরা এখন যাচ্ছি হচ্ছে 40 কিলোমিটার/আওয়ার আর 50-র মাঝখানে। আমি মোটামুটি চেষ্টা করি এই স্পিডটাই সিটির মধ্যে মেনটেন করতে। আর গলিতে অবভিয়াসলি সেটা 30-40 হয়ে যায়। আর হাইওয়েতেও যখন চালাই আমি খুব একটা জোরে চালাই না, আমি ট্রাই করি 70-80 এর মধ্যেই স্টে করতে। দরকার পড়লে 90-100, বাট নট অলওয়েজ, ভেরি রেয়ার। এখন কিন্তু বেশ ভালো স্পিডে বাইকটা যাচ্ছে 50-তে, আর বাইরে প্রচুর হাওয়া। দিস ইজ আ গুড টেস্ট। বোঝা যাবে যে এখানে সত্যি ভালোভাবে সাউন্ডটা ক্যাপচার হচ্ছে কিনা। প্রচন্ড গরমের মধ্যে এসেছি, বুঝতেই পাচ্ছেন। পুরো ঘেমে স্নান করে গেছি। হ্যাঁ, তো এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতেও বসতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই অবধি, আর আশা করছি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাজেশনগুলো জানাবেন যে কেমন অডিও লাগলো আপনাদের, আর কিছু ইমপ্রুভ করা উচিত কিনা, অন্য কোনো মাইক আমাদের ইউজ করতে হবে কিনা সেটাও একবার বলে দেবেন। যাই হোক সাবস্ক্রাইব তো করবেনই, বেল আইকনটাও ক্লিক করবেন যাতে নতুন কোনো ব্লগ রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই বাই। এই হলো সেটআপ। এটা ফোনের ঢুকে যাবে, ফোনের কি বলে এটাকে, ডিস্টোরশনটা হয় হেলমেটে। তো চন্দ্রিমা এটাকে ফাইনাল